গ্রামের মায়ায় যে একবার মজেছে তাকে শহুরে পরিবেশ কিংবা শহর কখনোই আকর্ষণ করে না। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। আজকে মূলত গ্রামীণ প্রকৃতি ও পরিবেশ আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করছি। এখন যেই রাস্তাটা দেখছেন বা যেই পরিবেশটা দেখছেন, এটা হচ্ছে মদনা গ্রাম, আমাদের পাশের গ্রাম, চাঁদপুর জেলার সদর উপজেলার 12 নং চান্দ্রা ইউনিয়নের মদনা গ্রাম। এই এরিয়াটা দিয়েই আমরা প্রবেশ করেছি, আরও কিছুটা ঘুরবো। হাঁটতে হাঁটতে পরবর্তীতে তো ফরিদগঞ্জ উপজেলাতেই চলে গিয়েছিলাম, যেটা পরে দেখাচ্ছি। রাস্তাঘাট দেখছিলাম, ওভারঅল সত্যিকার অর্থে রাস্তাঘাট কিংবা গ্রামীণ প্রকৃতি পরিবেশ, চিরসবুজ পরিবেশ দেখতেও এতটা প্রশান্ত অনুভূত হয়, প্রশান্তি লাগে মনের মধ্যে, সেটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। এখানে দেখতেই পাচ্ছেন পশ্চিমে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য। আবার এদিকে একটা কাঁচা রাস্তায় আমরা চলে এসেছিলাম, ইতোমধ্যেই ফরিদগঞ্জ উপজেলাতে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি। এরকম চিরসবুজ গ্রামীণ পরিবেশ দেখতে আসলে কার না ভালো লাগে। যেতে পথে দেখছিলাম কয়েকটা ছাগল এখানে ঘাস খাচ্ছিল। সত্যিকার অর্থে এরকম সিনারিও আপনি গ্রামে ছাড়া আর কোথায় পাবেন বলেন? একেবারেই চিরসবুজ পরিবেশ, মাঝখানে আবার সূর্যের ভিউ, সূর্য অস্ত যাচ্ছে। ধান ক্ষেত, এখানে নতুন করে ধান লাগানো হয়েছে বন্যা পরবর্তী সময়ে। আর এখানে তো দেখছেন কচুরিপানা, প্রচুর পরিমাণে কচুরিপানার ফুল ছিল। গ্রাম্য পরিবেশে একেবারেই অবহেলিত অবস্থায় এই সকল ফুল ফুটে কিন্তু দেখতে আসলে কতটা চমৎকার লাগে সেটা শুধুমাত্র গ্রামের মানুষেরাই জানে। আর এপাশেও দেখাচ্ছিলাম সুন্দর সব ভিউ, গ্রামের পরিবেশ। এটা হরিপুর এলাকাতে চলে এসেছিলাম আমরা, হরিপুর মাদ্রাসা এরিয়ার কাছটাতে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর সূর্যের অস্ত যাওয়ার দৃশ্য, সত্যিকার অর্থে চমৎকার লাগছিল। এরপর আমরা গোবিন্দপুর এরিয়াটার দিকে চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। এপাশে দেখতে পাচ্ছেন একটা বেল, চাঁদপুরের ভাষায় এটাকে বেল কিংবা ভেল বলে, যেটার মাধ্যমে খাল বিল ইত্যাদি থেকে মাছ ধরা হয়। এখন বন্ধ আছে। আর এপাশে দেখতে পাচ্ছেন বিলের ভিউ, সত্যিকার অর্থেই চমৎকার ছিল। সূর্যের অস্ত যাওয়ার সময়টাও বর্তমানে চলে আসছিল। আর এটা কোনো একজন মানুষের বাড়িতে যাওয়ার রাস্তা সম্ভবত। এরপর হাঁটতে হাঁটতে আমরা কিন্তু সত্যি গোবিন্দপুর এরিয়াটার দিকে চলে যাচ্ছিলাম। আমাদের গন্তব্য ছিল গোবিন্দপুর মাদ্রাসা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সামনে গোবিন্দপুর মাদ্রাসার গেট এটা। গোবিন্দপুর সাহেলিয়া আলিম মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে প্রবেশ করে ফেলেছি। মাদ্রাসাতে কিন্তু বোর্ডিং সিস্টেম রয়েছে। বোর্ডিংয়ে যে সকল ছেলে মেয়ে থাকে, মেয়ে না সরি ছেলে, এখানে শুধুমাত্র পুরুষেরাই পড়াশোনা করতে পারে। তো ছেলেরা এখানে দেখতেই পাচ্ছেন বিকাল সময়ে ফুটবল খেলতেছিল, যেটা সত্যি সুন্দর লাগছিল দেখতে। এবং ওভারঅল পুরো মাদ্রাসাটা ঘুরে ফিরে দেখছিলাম। এর আগে এই মাদ্রাসার সামনে দিয়ে বারবার যাওয়া হলেও ভিতরে প্রবেশ কখনোই করা হয়নি, আজকে প্রথমবারই করলাম। তো মাদ্রাসা এরিয়াটা ঘুরে ফিরে এরপর আমরা চলে আসছিলাম। আজকের এই ভিডিও ভিন্নধর্মী, এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।